শেষ হয়ে গেল বেসিস সফটেক্সপো 2017। দেশকে তথ্য প্রযুক্তি খাতে এগিয়ে নিয়ে যেতে দেশের সফটওয়্যার কোম্পানিগুলোর সম্প্রসারণ এর উদ্দেশ্য। নিয়মিতভাবে এই আয়োজন করে আসছে বেসিস। সম্প্রতি রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শেষ হয় 4 দিনব্যাপী বেসিস সফটেক্সপো। টেকসই উন্নয়নের লক্ষ্যে নিরাপদ ও গ্রহণযোগ্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং ডিজিটাল ব্যবস্থাপনা তুলে ধরার প্রয়াসে 2002 সাল থেকে বেসিস নিয়মিতভাবে বেসিস সফটেক্সপো আয়োজন করে আসছে। এবারের 11তম প্রদর্শনীর স্লোগান ছিল ফিউচার ইন মোশন। এই আয়োজনের লক্ষ্য ছিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়ন, উদ্ভাবন, গবেষণা ও সফল প্রয়োগ। এবারের আয়োজনে অংশ নিয়েছে শতাধিক প্রতিষ্ঠান। প্রত্যেকটা মানুষের এবং প্রত্যেকটা কোম্পানির ওয়েব হোস্টিং প্রয়োজন, ডোমেন রেজিস্ট্রেশন প্রয়োজন, সো সেই হিসাবে আমরা খুবই ভালো রেসপন্স পাচ্ছি। 30টির বেশি সেমিনারে অংশ নেন দেশ বিদেশের টেক এক্সপার্টরা। At Plesk we provide world-class web hosting automation tools, and from what I hear from people, I communicate a lot. I made maybe 15 new connections, maybe even more. What I hear is sincere interest, because traditionally cPanel was strong in this market. Now picture is changing. Now we came with Plesk in Bangladesh, and people have very positive response. এন্টারপ্রেনারশিপ অ্যান্ড ক্যারিয়ার ইন আইটি প্রোগ্রামে শিক্ষার্থী, চাকরি প্রত্যাশী ও চাকরিজীবীদের উন্নত ক্যারিয়ারের গাইডলাইন দেওয়া হয়। দেশের সফটওয়্যারের নিজস্ব চাহিদা পূরণে সক্ষমতা প্রদর্শন ও আস্থা তৈরির জন্যই এই প্রদর্শনীর আয়োজন। ICT environment is growing, not so fast as I would like it to see, but things change quickly now. There are many investors coming from abroad, so this environment will thrive. This is what I truly believe in. Industry will grow, businesses will grow, and success will come to Bangladesh soon.